Welcome to Exploring Moments with Avantika and ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে ৭৬ বছর পড়ছে। সেই উপলক্ষে কিন্তু আজকে একটা নতুন ভিডিও আসছে, যেটা ভারতের জন্য ভীষণ গর্বের একটা বিষয়। সেই বিষয় নিয়ে আজকে কিন্তু একটা ভিডিও করছি। ৭৬তম এই যে স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে দেশের যে একটা বিশাল কন্ট্রিবিউশন আছে, আমাদের দেশকে স্বাধীন করার পিছনে যে একটা বিশাল কন্ট্রিবিউশন আছে, তাদের খুব কাছাকাছি একটা জিনিস নিয়ে আজকে ভিডিও করতে চলেছি। সেটা আজকে পুরোটা তোমাদের দেখাবো, তাই স্কিপ না করে ভিডিওটা একদম শেষ অবধি কিন্তু দেখতে থাকো। পৌঁছে গেছি আজকে এয়ারক্রাফট মিউজিয়ামে, পাশেই টিকিট কাউন্টার। টিকিট প্রাইস কিন্তু ৩০ টাকা। আর যারা স্কুলের বা কলেজের আইডি কার্ড দেখাতে পারবে তাদের জন্য কিন্তু জায়গাটা ফ্রি। আর হ্যাঁ, ৩ বছরের ওপর যাদের বয়স তাদেরও কিন্তু টিকিট লাগবে। ঢুকে পড়েছি এয়ারক্রাফট মিউজিয়ামে। আজকে এই মিউজিয়ামের সম্পর্কে অনেক কিছু বলবো। এই ফ্লাইটার জেট প্লেনটার সম্বন্ধে তোমাদের আজকে অনেক কিছু কিন্তু আমি জানাবো। তোমাদের বলে রাখি, এর চারপাশটা কিন্তু প্রচুর গ্রিনি আছে, সবুজে ঘেরা। পাশে কিন্তু একটা জলাশয় আছে। এই জলাশয়ে কিন্তু রাত্রিবেলা ফোয়ারা দেখা যায় বা সন্ধ্যের দিকে এনে ফোয়ারা দেখা যায়। এই যে টোটাল এরিয়াটা কিন্তু প্রায় ২ একর জমির উপর তৈরি করা হয়েছে। এই যে প্যাসেজটা তোমরা দেখতে পাচ্ছ, লম্বা করে গিয়ে কিন্তু চারদিকে ঘুরেছে। প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম বসার জায়গা আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারতবর্ষের সেকেন্ড ফ্লাইটার জেট প্লেনের সামনে। প্রথমেরটা কিন্তু আছে ভাইজাকে বিশাখাপত্তনমে, যেটা আমি দেখেছি, কিন্তু তোমাদের দেখাতে পারবো না কারণ তখন আমি ব্লগ করতাম না। তাই সেকেন্ডটা দেখাচ্ছি, যেটা সাইজ এতটা বড়, আমাদের মতো সাধারণ মানুষরা যারা এত কাছ থেকে এত বিশাল একটা ফাইটার প্লেন দেখছে, সেটা খুবই সৌভাগ্যজনক। ভারতীয় নৌবাহিনী দীর্ঘ ২৯ বছরে ফাইটার প্লেনটাকে ব্যবহার করার পর জাদুঘর স্থাপনের জন্য ২০২০ সালে ফেব্রুয়ারি মাসে পশ্চিমবঙ্গ সরকারের হাতে কিন্তু তুলে দিয়েছিল। বিমানটাকে ১৬টি ট্রাকে টুকরো করে তামিলনাড়ু আরাকোনামে আইএনএস রাজিলি থেকে আনা হয়েছিল। পরিবহন আর ইনস্টলেশনের খরচা কিন্তু বহন করেছিল রাজ্য সরকার। এখন তোমাদের প্লেনের নিচের অংশ দেখাচ্ছি, যে সাদা অংশটা এখানটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখান দিয়ে কিন্তু আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করা হতো। এর নিচে দেখো ভেতর দিকে অনেক রকম কিন্তু জিনিসপত্র আছে, যেটার ভেতরের অংশটা তোমাদের আমি দেখাচ্ছি। আর এই কাচের অংশটা ট্রান্সপারেন্ট করেছে যাতে বাইরে থেকেও দেখা যায়। এই যে সাদা সাদা অংশ দেখতে পাচ্ছ, এখান থেকে সমস্ত কিন্তু আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করা হতো, যেগুলো এখন এই মুহূর্তে ঢেকে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা দিয়ে যে কাচের অংশটা দেখছি, এই জায়গাটা ওপর দিয়ে কিন্তু আমরা হেঁটে যেতে পারবো, ভেতরের অংশ দিয়ে ওপর দিয়ে হেঁটে যেতে পারবো। সেটাও তোমাদের আমি সমস্তটাই ডিটেলসে দেখাবো। এয়ারপোর্টের রানওয়েতে কিন্তু রাত্রিবেলা লাইট জ্বলে। এখানেও দেখো লাইট দেওয়া হয়েছে একদম এয়ারপোর্টেরই মতন, যাতে রাত্রিবেলা ল্যান্ড করার সময় দেখা যায়। সেই সেম জিনিসটা কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা করে নাম আছে এবং নামগুলো কিন্তু একদম এর উপরে লিখে দেওয়া আছে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে মেইন আন্ডার ক্যারেজ। তাই এই জায়গার কিন্তু নাম দিয়ে দেওয়া হয়েছে। ভাই প্রত্যেকটা জায়গায় কিন্তু নাম দেওয়া হয়েছে। এই যে বড় বড় ডানা দেখতে পাচ্ছ, এই ডানাগুলোর উপরেও কিন্তু নাম লেখা আছে। পেছনের ডানাটার নাম হচ্ছে রিয়ার প্রপেলার এবং সামনের ডানাটার নাম হচ্ছে ফ্রন্ট প্রপেলার। এবার তোমাদের বলবো এই বিমানের ঐতিহাসিক গুরুত্বটা কোথায়। এই বিমানটা ১৯৯৪ সালে নির্মিত হয়েছিল রাশিয়ায়। এই নকশাটা কিন্তু এখনও রাশিয়ার কাছেই আছে। রাশিয়ার থেকে এই বিমানটা ভারতবর্ষ নিয়েছিল চুক্তিবদ্ধ করে। ২০১৭ সালে ২৯ বছরের জন্য এই বিমান কিন্তু কাজ করেছে।
INS রাজিলি বিমান ঘাটতি অনুষ্ঠানে এই বিমানটা কিন্তু অবসর নেয়। শুধু তাই না, বিমানটা বিশ্বের অন্যতম বৃহত্তম এবং প্রাচীনতম এবং 29 বছরের জন্য ভারতবাসীকে নৌবাহিনী কাজে কিন্তু সাহায্য করে গেছে। শুধুমাত্র এখানেই থেমে থাকেনি, মালদ্বীপে অপারেশন ক্যাকটাস এবং 1998 সালে অপারেশন বিজয় সহ সমস্ত বড় ব্যারাম ও অপারেশনে অংশগ্রহণ নিয়েছিল এবং এটি 1999 সালে নিউ দিল্লিতে প্রজাতন্ত্র দিবসে ফ্লাইট পোস্টে কিন্তু প্রথম ভারতীয় নৌ বিমান হিসাবেও অংশগ্রহণ করেছিল। এর ভেতরে আর আশেপাশে অন্যান্য প্রদর্শনীর মতন নৌবাহিনীর দ্বারা চালিত বিকশিত করার জন্য বিভিন্ন ম্যানিকুইন, পাইলট, বোমা, যন্ত্রপাতি ইত্যাদি কিন্তু সব কিছুই কিন্তু ভেতরে রাখা আছে। এই জিনিসটা দেখতে অনেকটাই ফ্লাইটের প্লেনের মতন। একদিকে রক ক্লাইম্বিং করার জায়গা আছে, আরেকদিকে রোপ ক্লাইম্বিং করার জায়গা আছে, আর দু সাইডে কিন্তু সিঁড়ি দেওয়া আছে। বাচ্চারা কিন্তু এই জিনিসটাকে খুব ভালো এনজয় করতে পারবে। সেনাবাহিনীরা যে জিনিসপত্র দিয়ে তাদের নিজেদের শরীরচর্চা করে থাকে, সেই রকমই বাচ্চাদের জন্য কিন্তু এই জিনিসগুলো করা হয়েছে। মানে ওরা যেভাবে প্র্যাকটিস করে থাকে সেই জিনিসগুলোকে এখানে বাচ্চাদের খেলাধুলার মাধ্যমেই কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে দেখো আরেকটা জিনিসও দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য। আর এইদিকে টায়ারের কিছু জিনিস করেছে যা দিয়ে কিন্তু আমাদের সেনাবাহিনীরা প্র্যাকটিস করে থাকে। এইখানে ছোট ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে যেখানে বাচ্চারা কিন্তু নিজে বসে চালাতে পারবে। মানে এখানে কিন্তু বাচ্চাদের এন্টারটেনমেন্টেরও কিন্তু খেয়াল রাখা হয়েছে। একদম ওপর থেকে তোমাদের দেখাচ্ছি, আমি সিঁড়ি দিয়ে উপরে উঠেছি। ওপর থেকে বিমানের অংশটা দেখতে কেমন লাগে এবং চারপাশটা দেখতে কেমন লাগে সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তোমাদের এখন ফ্লাইটার প্লেনের ভেতরের অংশ দেখাচ্ছি, তবে ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি কোনোটাই অ্যালাউ না। অনেক কষ্টে অনেক রিকোয়েস্ট করার পর এইটুকু মাত্র কিন্তু স্ন্যাপ আমি তুলতে পেরেছি। তবে এইটুকু বলতে পারি, ভেতরে কিন্তু পাইলট থাকে 9 জন, সামনে 4 জন, মাঝখানে থাকে 3 জন আর একদম সামনে থাকে 1 জন। বিমানের একদম পেছনের অংশে এই যে সাদা অংশটা, ওখান দিয়ে কিন্তু আগুন বেরোয় এবং এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ লম্বা লম্বা অনেকটা দড়ির মতন, ওখান দিয়ে কিন্তু গুলি বেরোয়। তো কেমন লাগলো বলো পুরো জায়গাটা? এটা কিন্তু সেকেন্ড, মানে ভারতবর্ষের মধ্যে সেকেন্ড ফাইটার জেট প্লেন এখানে রাখা হয়েছে। এত কাছ থেকে সবার পক্ষে হয়তো দেখাটা সম্ভব না, যেহেতু আমরা সাধারণ মানুষ। আমাদের সাধারণ মানুষের জন্য কিন্তু এই জিনিসটা খুবই একটা ইম্পর্টেন্ট, স্পেশালি যখন ইন্ডিপেন্ডেন্স ডে একদম আমাদের কি বলবো খুব কাছে। এর থেকে তো কাছে আর কিছু হয় না ভারতবর্ষীদের কাছে। তো যাই হোক, এখানে বড়দের সাথে সাথে কিন্তু ছোটদের এন্টারটেনমেন্টের জায়গা আছে, যেটা অলরেডি তোমাদের আমি দেখিয়েছি। এইবারে মেন কথা হচ্ছে তোমরা এখানে আসবে কি করে। এখানে দুভাবে আসা যায়। একটা হচ্ছে গড়িয়া বা টলিগঞ্জ থেকে পুরো বাসে করে হলদিরাম অবধি আসতে পারো। সেখান থেকে অটো নিয়ে তোমাদের একদম আসতে হবে বিশ্ব বাংলা গেট। ওখান থেকে এখানে মোটামুটি হেঁটে 1 থেকে 1.5 কিলোমিটার। এইটা হচ্ছে এইভাবে আমি এসেছি, বাট আমি সাজেস্ট করবো তোমাদের আসতে, সেটা হচ্ছে এই একদম। তো এই এয়ারক্রাফট মিউজিয়ামের পাশেই হচ্ছে তোমার নিউটাউন পুলিশ স্টেশন। তো ওইখানে থেকে তোমাদের বাস যাচ্ছে স্টেশন অবধি, বিধাননগর স্টেশন, উল্টোডাঙ্গা স্টেশন অবধি কিন্তু বাস যায়। তো সেখান থেকে তোমরা স্টেশনে তোমরা বাসে করে চলে গেলে, বাট ওখান থেকে তোমরা ট্রেনে করেও যেতে পারো। মানে এই অপশানটা কিন্তু খুব ভালো, কারণ এই এরিয়ায় এই জায়গাটা কিন্তু আমার মনে হয় ওই অপশানটাই বেটার, কারণ হেঁটে আসার থেকে ওটাই বেটার। তো এবারে আসি টাইমিং। সকাল 10:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে, যেটা হচ্ছে তোমার উইকেন্ডে, মানে স্যাটারডে, সানডে আর হলিডেজে। আর নর্মালি 11টার সময় খোলে, রাত্রি 8টা অবধি কিন্তু খোলা থাকে। তাই তোমরা সপরিবারে বাচ্চাদের নিয়ে, এটা খুব মানে বাচ্চাদের জন্য আদর্শ একটা জায়গা। তো এখানে তোমরা সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে চলে এসো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে গেলে ভুলো না। সি ইউ ইন নেক্সট ভিডিও। বাই।